এখানে কৌশিক সাউন্ড ডট বাক্সতে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে 430 সিরিজের, আর এখানে আছে তোমার দেখতে পাচ্ছ 231 সিরিজ, আর এখানে স্টুডিও মাস্টার ব্যবহার করেছে। বন্ধুরা আজকের আমি তোমাদের সাথে সাউথ বেঙ্গল ব্লগার, আজ সাউথ বেঙ্গল ব্লগার চলে এসেছে দক্ষিণ 24 পরগনার ফলতার দড়ি জগন্নাথপুরে, যেখানে কৌশিক সাউন্ডের 2 পেয়ার, 3-এর বেস 3-এর মিড 18-15। চলো তোমাদের পুরোটাই দেখাবো। সেই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ওইখানে কৌশিক সাউন্ডের 2 পেয়ার বাজছে, পুরো ভিডিওটা দেখতে থাকো, আনন্দ পাবে। 3-এর বেস আর 3-এর মিড কেমন বাজছে এই ফাঁকা মাঠে, পুরোটাই আমি তোমাদের দেখাবো, না কেটে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে কৌশিক সাউন্ড, তোমাদের আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। এই হচ্ছে কৌশিক সাউন্ডের 3-এর বেস, এখানে 3-এর বেস আর 3-এর মিড, আর দুপাশে দেখতে পাচ্ছ র্যাক, একটা নতুন র্যাক করেছে, আর ওপরে 2 লাইন র্যাক দেওয়া হয়েছে। আর এদিকে ইউথ ক্লাবের তরফ থেকে এই কৌশিক সাউন্ডের 2 পেয়ারটি ভাড়া করা হয়েছে ধাপাস বল খেলা প্রতিযোগিতা উপলক্ষে। তোমাদের পুরো মাঠটা আমি দেখিয়ে দেবো, আর এই পুরো এই স্পেসটাই এই কৌশিক সাউন্ড পুরো কাঁপাচ্ছে, ভালোভাবে কাঁপাচ্ছে। আমি তোমাদের পুরো মেশিন এমপ্লিফায়ারগুলো দেখাবো, চলো। এই হচ্ছে কৌশিক সাউন্ডের পিছনটা, খুব ভালোভাবে বেঁধেছে। আর এই হচ্ছে এখানে CA20 রাখা আছে, তোমাদের আমি দেখাবো, দেখতে থাকো, ঠিক আছে। তোমাদের আমি পুরোটা দেখানোর চেষ্টা করব। এই CA20 এখানে একটা আছে, CA20 এখানে একটা CA20 আছে, এখানে একটা CA20 আছে, এই মোট 4টে CA20, আর নিচে একটা আছে দেখতে পাচ্ছ CA20। এই 5টা CA20 ওই 2 পেয়ার সেটকে কন্ট্রোল করছে। এখানে ডট মেশিন আছে, দেখাবো, ঠিক আছে, দেখে নাও বন্ধুরা। এখানে প্রেসার বোর্ড MS অডিও, যেটা কালাকার ব্যবহার করে। এখানে স্ট্রেঞ্জার র্যাকের জন্য 501 আছে, এই একটা 501, এখানে SPB 1200 আছে, ঠিক আছে। এখানে একটা আওয়াজে 250 আছে, এটা হচ্ছে সম্ভবত র্যাক বাজানো হচ্ছে, এটা থেকে র্যাক নইলে টুইটার। এখানে স্টেবিলাইজার আছে, নতুন স্টেবিলাইজার 15 kV। বন্ধুরা দেখতে পাচ্ছ CA20 মাথায় করে নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক আছে। এখানে হচ্ছে রাজবাবু আছে, যে কৌশিক সাউন্ড অপারেটিং করে, দেখতে পাচ্ছ CA20 যাচ্ছে। ফলতা থেকে যেসব ভিউয়ার্সরা আমার এই ভিডিওটি দেখছো, তারা দড়ি জগন্নাথপুরে আসো, 16 টিমের খেলা আছে ধাপাস বলে। আর অবশ্যই এই কৌশিক সাউন্ডের আওয়াজটা তোমরা দেখবে, লক্ষ্য করবে, আসো তোমরা। তোমাদের যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এরকম নিত্য নতুন সাউন্ড সিস্টেমের ভিডিও এই সাউথ বেঙ্গল ব্লগার ইউটিউব চ্যানেলে আনবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দাও, কেননা লাইক দিলে আমাদের ভিডিও তৈরি করতে আরও ভালো লাগে। আগামী দিনে আমরা আরও ভিডিও আনব। এই কৌশিক সাউন্ডকে তোমরা একটু সাপোর্ট করো, যাতে গোটা 24 পরগনায় যাতে দাবিয়ে বেড়াতে পারে, ঠিক আছে বন্ধুরা। 3-এর বেস আর 3-এর মিড নিয়ে খুব ভালো আওয়াজ, খুব ভালো পারফরমেন্স এই কৌশিক সাউন্ডে, ঠিক আছে বন্ধুরা। কৌশিক সাউন্ড মানে কৌশিক সাউন্ডের দোকানটা মানে কিছুটা সামনে, মোটামুটি 1 কিলোমিটার এখান থেকে।
सहरार हाथ ये सिर्फ नाम शिवशंकर रीमिक्स। हमारा नाम है कौशिक साउंड, कौशिक साउंड, कौशिक साउंड। 3, 2, 1 चक। বন্ধুরা দেখতে পাচ্ছ সাইকেলে শিয়াকুড়ি যাচ্ছে, ঠিক আছে, সাইকেলে শিয়াকুড়ি কোথায়। আর বন্ধুরা তোমাদের ভিডিওটা শেয়ার করার অনুরোধ জানাচ্ছি, কেননা এই ভিডিও প্রত্যেকটা বক্স লাভারের কাছে পৌঁছে দিতে হবে তোমাদের। আর তোমরাই পারো এই ভিডিওটি প্রতিটা বক্স লাভারের কাছে পৌঁছে দিতে, বুঝতে পারলে বন্ধুরা। তোমরা ভিডিওটা শেয়ার করে দাও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দাও। তো এখানে অবশ্যই ভিজিট করো।